আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আমি রহিমাস ফ্যামিলি ব্লগ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, শপিং এবং রান্না। অবশ্যই আপনাদের দেখতে ভালো লাগবে ইনশাআল্লাহ। এখন আমি এসেছিলাম বুকের শপে আমার ছেলের জন্য একটা বুক কিনতে, কিন্তু বুকটা পাওয়া যাচ্ছে না। ওর দরকার ছিল, এখন ভাবছি অ্যামাজন থেকে কিনে দিব। এই ভিডিওতে দেখার অনেক কিছু আছে, প্লিজ ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখে নেবেন। আর ভিডিও শুরুতে একটি লাইক দিবেন। আর যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এসেছি উডগ্রিন শপিং সেন্টারে। এই শপিং সেন্টারটা অনেক সুন্দর, আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে। আর এই শপিং সেন্টারটা হচ্ছে আমাদের বাসার পাশে, বেশ দূরে না। এখন আমি হোম ডেকোর জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদেরও দেখতে ভালো লাগবে। প্রাইমার্কও হোম ডেকোর জন্য অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। আমি কি কি কিনলাম বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনে এনেছি। আমার মেয়েদের জন্য 2টা কুশন, আর এখানে আছে রুমের সেন্ট। এগুলা কাপড়ের সাথে রাখলে ঘেরান হয়। এখন আমি আমার গার্ডেনের কচুরলতি তুলব। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বারিক। আমি কোনোদিন ভাবছি না ইংল্যান্ডের মাটিতে কচুরলতি তুলব। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিছেন। এখন আমি লতিগুলা পরিষ্কার করে নিব। লতি তোলার সময় মনে হয়েছে আমার বাংলাদেশের কথা। এইভাবে আমার মা এবং চাচি ওরা লতি তুলতেন, তুলে একসাথে বসে গল্প করে করে লতিগুলা পরিষ্কার করে নিতেন। আমাদের তো ইংল্যান্ডে কোনো লোক নাই, নিজের হাতে একা করতে হয়। লতিগুলা কাটা শেষ হয়ে গেছে, লতি কাটতে অনেক সময় লাগছে। এখন আমি লতিগুলা ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিব। লতিগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ড্রেন আউট করে নিব। এখন আমি মাছ মাংস রান্না করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন শিমগুলা কেটে নিব। এই শিমগুলা হলো আমার গার্ডেনের। এই যে শিমগুলা আমার কাটা হয়ে গেছে। এখন মাছ মাংস এবং সবজিগুলা ধোয়া হয়ে গেছে। এখন আমি রান্না শুরু করে নিব। এখন ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিলাম। তেল দিয়ে আমি ইলিশ মাছগুলো দিলাম ভেজে নেওয়ার জন্য। আর ইলিশ মাছ আমি আগে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন আমি মাংস রান্না করব। একটি হাঁড়ির মধ্যে আমি পেঁয়াজ, মাংস, আদা বাটা, রসুন বাটা, হোমমেড গরম মশলা, হলুদের পাউডার,
লবণ তেল দিয়ে বসিয়ে দিব। আমি এইভাবে মাংস রান্না করি। এইভাবে মাংস রান্না করলে অনেক টেস্ট হয়। আপনারাও ট্রাই করবেন, ইনশাআল্লাহ টেস্ট হবে। আর আমি গরম মশলা কীভাবে বানাই আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। এখন আমি মাছগুলা উল্টিয়ে দিব। এই মাছ থেকে অনেক তেল বের হয়েছে। আমি এই ইলিশ মাছগুলো কসুরমুখী দিয়ে রান্না করব। এই ইলিশ মাছটা হলো আমাদের দেশি ইলিশ মাছ। আমাদের দেশি ইলিশ মাছের মতো আর কোনো ইলিশ মাছের স্বাদ পাওয়া যায় না। এখন আমি একটি হাঁড়ির মধ্যে পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ পানি দিয়ে বসিয়ে নিলাম। এই হাঁড়িতে আমি লতি এবং চিংড়ি মাছ শুটকি দিয়ে রান্না করব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। ইলিশ মাছগুলো আমি মচমচে করে ভাজবো না, আমি তরকারি রান্না করব তাই। হাঁড়িগুলা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিব। আমি সবগুলা কারি একসাথে বসিয়ে নিলাম। একসাথে রান্না করলে অনেক সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। এখন রসুন ব্রাউন হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি ওই হাঁড়িতে শিম রান্না করব, পরিমাণ মতো লবণ দিতেছি। পেঁয়াজগুলা কষার জন্য একটু পানি দিলাম। আমি ওই হাঁড়িতে শুটকি দিয়ে লতি রান্না করব, কিছু রসুন কুচি দিয়ে নিলাম। এখন আমি মাংসগুলা একটু নেড়ে নিলাম। এখন আমি শুটকির হাঁড়িতে চিংড়ি মাছ দিচ্ছি। আমি শিমের হাঁড়িতে হলুদ, মরিচ, কারি পাউডার দিয়ে ভালোভাবে ভেজে নিব। এই হাঁড়িতে ইলিশ মাছ কসুরমুখী দিয়ে রান্না করব। এখন আমি মশলাগুলা দিয়ে নিলাম। মশলাগুলা কষার জন্য একটু পানি দিয়ে নিলাম।
এই হাঁড়িতে একটু পানি দিয়ে নিলাম মশলা কষার জন্য। কচুর মুখিগুলা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে কষিয়ে নিব। এখন মশলা কষা হয়ে গেছে, শিমগুলা দিয়ে নিলাম। একটু পানি দিয়ে শিমগুলা কষিয়ে নিব। এখন আমি কচুর লতিগুলা দিতেছি। এখন একটু শুটকির পানি দিয়ে নিলাম। এখন আমি মাংস তরকারির মধ্যে হলুদ, মরিচ, কারি পাউডার, জিরা দিয়ে দিলাম। এখন আমি শিমের তরকারির মধ্যে বোয়াল মাছ দিয়ে দিলাম। শুটকির তরকারির মধ্যে কিছু কাঁচামরিচ দিচ্ছি। আমার হাজবেন্ডে বেশ জাল পছন্দ করেন না। এখন আমি শুটকির পানিগুলা দিয়ে দিব। এখন আমি কচুর মুখির তরকারির মধ্যে ইলিশ মাছ দিয়ে কিছু পানি দিয়ে দিব। শিমের তরকারির মধ্যে ঝোল দিয়ে নিলাম। শিম এবং ইলিশ মাছে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। ইলিশ মাছের তরকারির মধ্যে কিছু ঝোল দিয়ে দিলাম। এখন আমি লাউটা কেটে নিব। এই লাউটা হচ্ছে আমার গার্ডেনর। এখন আমি মাংসের মধ্যে লাউগুলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আমি এভাবে মাঝে মাঝে মাংস দিয়ে লাউ রান্না করি। মাংস দিয়ে লাউ রান্না করলে আমার ছেলে মেয়ে ওরা পছন্দ করে। আপনারাও ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক সুস্বাদু কারি হয়। আমি লাউ কারির মধ্যে পানি দিব না, লাউ থেকে অনেক পানি বের হয়। লাউয়ের পানি দিয়ে কারি রান্না করে নিব। আমি 3-4টি কাঁচামরিচ দিলাম। আমার ছেলে মেয়ে বেশি ঝাল পছন্দ করে না। এখন আমি হোমমেড গরম মশলা দিতেছি। আর হোমমেড গরম মশলা দিলে কারির টেস্ট বেড়ে যায়। এখন আমি ধনিয়া পাতা দিলাম। আমার রান্না শেষ, কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।